আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 568তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এসআই রাশেদকে দেখা যাবে সে এবার নোলকের ব্যাপারটি নিয়ে মাজেদ মাস্টারের সাথে অর্থাৎ ঢাকায় কথা বলবে এবং সে শিওর হবে যে আসলেই নোলক অপরাধী, কারণ মাজেদ মাস্টার এসআই রাশেদকে বলবে হ্যাঁ নোলক আসলেই অপরাধী, কারণ ঢাকায় যে নারী পাচার সংগঠন রয়েছে তার সাথে নোলকের হাত রয়েছে। আর এজন্যই এসআই রাশেদকে দেখা যাবে সে এই ব্যাপারটি শিওর হয়ে এবার বাঁকা ভাইকে নিয়ে নোলককে অ্যারেস্ট করতে যাবে আগামী পর্বে। আর অন্যদিকে লীলাবতীকে দেখা যাবে সে এবার গুড্ডি সাহেবের এন্টি হয়ে দাঁড়াবে, কারণ গুড্ডি সাহেব এখন আর আগের মতো লীলাবতীর সাথে দেখা করে না। আর এজন্যই এবার লীলাবতী সিদ্ধান্ত নিবে যে লীলাবতী ও গুড্ডি সাহেবের যে অন্তরঙ্গ ছবিটি বাঘা ভাই তুলেছিল এই ছবিটি এবার গুড্ডি সাহেবের ওয়াইফকে দেখাবে, অর্থাৎ আসমা ভাবিকে দেখাবে। তাকে দেখিয়ে এবার গুড্ডি সাহেব ও তার ওয়াইফের মধ্যে সম্পর্ক বাজে করার ট্রাই করবে লীলাবতী। আর অন্যদিকে এবার বৈরম খা, বোরহান এবং গুড্ডি, দিবা সবাই উগান্ডার এন্ট্রি হয়ে দাঁড়াবে, কারণ তারা কেউই চাচ্ছে না উগান্ডা এবার চেয়ারম্যান অর্থাৎ আব্বা চেয়ারম্যানের সাথে বাজে ব্যবহার করুক। আর এজন্যই উগান্ডাকে সবাই পাহারা দেবে যে যখন আব্বা চেয়ারম্যান এই বাড়িতে আসবে তখন যেন কেউই উগান্ডাকে আব্বা চেয়ারম্যানের সামনে যেতে না দেয়, কারণ আব্বা চেয়ারম্যান ঢাকা যাবার আগেও উগান্ডা আব্বা চেয়ারম্যানের সামনে গিয়ে অনেক বাজে ব্যবহার করেছে। আর এখন যেন এই ব্যাপারটি আর করতে না পারে এই জন্যই সবাইকে উগান্ডাকে পাহারা দিতে দেখা যাবে আগামী পর্বে। বকুলপুর সিজন 2 এর 568তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 25 তারিখ অর্থাৎ 25 নভেম্বর শনিবার রাত 10:30 শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।